তো বন্ধুরা, তোমরা আমার হাতে যে প্ল্যান্টটা দেখতে পাচ্ছ এই জেট প্ল্যান্টেরই অন্তর্ভুক্ত কলাম জেট। এই জেট প্ল্যান্টটা আমার খুবই ভালো লাগে, একটু নালাকা সরু সরু পাতাগুলো। আর এই গাছটা রিপোর্টিং করব, তাই প্রথমে মাটি শুদ্ধ শিকড়কে যাতে নষ্ট না হয় একটু গাছটাকে উল্টে একটু হালকা করে টবের নিচের দিকে মাটি, দেখো মাটি শুদ্ধ বেরিয়ে এলো এবং এটাকে লাগাবো। আর আমি যে মাটিটা সার প্রয়োগ করব সেটা হলো গোবর সারযুক্ত সার। আর এই যে গাছটা দেখতে পাচ্ছ এই গাছটা আমার তো খুবই বরাবর ভালো লাগে। আর তার সঙ্গে আমি আরও কয়েকটা গাছ রিপোর্টিং করেছি। জেট প্ল্যান্টটা, এই যে জেট প্ল্যান্টটা কাটিং থেকে রেডি করেছিলাম এটা। আর একটা হচ্ছে ইচেভেরিয়া, এই গাছটা আমার খুবই প্রিয়। তবে এই মাটিতে গাছগুলো কেমনভাবে বড় হবে নেক্সট ভিডিওতে তোমাদের সাথে দেখা হচ্ছে। টাটা।